ভালো লেগেছে। খুব ভালো লেগেছে। সবাইকে বলবো আমরা খুব ভালো লেগেছে। সত্যি চয়েস করে আপনি বানিয়েছেন, সত্যি সুন্দর হয়েছে। আপনাদের ব্যবহার খুবই আমাদেরকে খুবই ভালো ইমপ্রেস করে দিয়েছে, খুব ভালো লেগেছে। নিট অ্যান্ড ক্লিন, আর খাওয়ারও হাইজিন, ব্যবহার খুবই ভালো। বাবা নিশ্চয়ই আসবে আর সব ফ্রেন্ডসকেও রেকমেন্ড করবে। হ্যাঁ, এখানকার ভীষণ ভালো। ভীষণ ভালো, রান্নাও খুব ভালো হয়েছে। আচ্ছা সব দিতে যারা যারা আসতে চাই বুঝতেই